কাছে প্রার্থনা করি তোমরা যেন সকলে তোমাদের পরিবারের সবার সাথে খুব ভালো থাকো, আর নতুন বছর যেন তোমাদের সবার খুব ভালো যায়। তো যারা আমাকে প্রথম দেখছো তাদের বলি হ্যালো, আই এম দেবশ্রী ফ্রম সিটি অফ জয় কলকাতা। একটা জিনিস বানানো হয়েছিল ক্রিসমাসের জন্য, সেটা দেখো, এটা আমার মেয়েই বানিয়েছে একটু হেল্প নিয়ে, তো ক্রিসমাস ট্রি বানিয়েছে। এ দেখো, এখানে স্টার দিয়েছে, আর এটা হচ্ছে ফিঙ্গার প্রিন্ট দিয়েছে, আর এখানে কালার করেছে, আর এটাও বানিয়েছে সান্তা ক্লজ বানিয়েছে। দেখো, জিঙ্গল বেল জিঙ্গল বেল জিঙ্গল অল দ্য ওয়ে। বড়দিন আমাদের কাছেও একটা বড় উৎসব। দেখো, তুলো দিয়ে সান্তা দাদুর দাড়ি লাগানো হয়েছে, তো এই দুটো বানিয়েছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। জিঙ্গল বেল জিঙ্গল বেল জিঙ্গল অল দ্য ওয়ে। আচ্ছা, এবার দেখাচ্ছি তোমাদেরকে যে কালকে পার্কস্ট্রিটে গিয়ে কি কি কিনেছি আমার মেয়ের পছন্দের। তো চলো বের করা যাক। এটা আমার মেয়ে পছন্দ করেছে, এগুলো বেশি দিন টিকবে না, তবু বাচ্চাকে আনন্দ দেওয়ার জন্য হোয়াই নট, তাই না? আমরা তো এটাই চাই, আমরা মা বাবারা, আমরা পেরেন্টসরা কী চাই, যে আমাদের সন্তানরা যেন খুশি থাকে, হ্যাপি থাকে। ওরা যদি ছোট ছোট জিনিসেই এত আনন্দ পায় তাহলে আমরা কেন সেটা করতে পারবো না? আমরা অবশ্যই করতে পারবো। যাক আম্মু পড়েই গেল, যাক আম্মু পড়েই গেল, যাক আম্মু পড়েই গেল। তো এই হলো একটা। আর এগুলো কেনার পেছনে আরেকটা জিনিস, যারা এগুলো বিক্রি করে তারা কিন্তু প্রায় ফুটপাথবাসী বলতে পারো, কত গরিব তারা। তো তারা বছরের এই দিনটার জন্যই অপেক্ষা করে যে কবে ক্রিসমাস আসবে, তারা এগুলো বিক্রি করবে, তাদের দুবেলা একটু অন্ন জুটবে। যে অনেক ছোটো ছোটো বাচ্চারা তারাও এগুলো বিক্রি করছে। তো চলো, ক্রিসমাসের দিন আমাদের তো তাদের মুখেও হাসি ফোটানো উচিত। আমরা যদি এগুলো একটু নিই তো তারাও খুশি হয়, আমরাও খুশি হই, আর অন্যকে, অন্যের জন্য যদি কিছু করতে পারা যায় না, ভীষণ ভালো লাগে। অন্যের মুখে যদি হাসি ফোটানো যায়, অন্যকে যদি একটু আনন্দ দেওয়া যায়, দেখবে নিজেরও মন থেকে ভীষণ ভালো লাগে। তো সেই জন্যই আরও নেওয়া। এটা দেখছো, আমি নীল রং নিয়েছি। যে কোনো কিছু দেখলে আমি প্রথমে যে দেখি সেটা নীল রং যদি থাকে তাহলে তো কথাই নেই, আমি নীল রঙে নিয়ে নিই। তো বন্ধুরা, ব্যাস এইগুলোই নিয়েছি আমি, তোমাদের কেমন লাগলো জানিও। তো ব্যাস আজকের ভিডিওটা এইটুকুই রাখছি। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর প্রত্যেকের খুব ভালো কাটুক। চলো, বাই, লাভ ইউ অল।